যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বন্ধুরা আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এমনটি বলার উদ্দেশ্য হলো বন্ধুরা 2024-এ ভোট রয়েছে, আর আমরা সকলেই জানি যে এই সময়ের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কিন্তু নতুন নতুন ভ্যাকেন্সি কিন্তু বের করা হয়। বিশেষ করে রেলওয়ে ডিপার্টমেন্টে 2023 সালে 2.25 লাখ নতুন নিয়োগ কিন্তু করা হবে। ঠিক আছে বন্ধুরা, 2.25 লাখ নতুন করে কিন্তু নিয়োগ করা হবে রেলের বিভিন্ন ডিপার্টমেন্টে। কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে, আমরা একে একে কিন্তু জানবো বন্ধুরা। তো ভিডিওটি শেষ অবধি থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করে দিবে। দেখো বন্ধুরা, যে পোস্টগুলিতে ভ্যাকান্সি বেরোতে চলেছে সেটা হচ্ছে, প্রথম যে আমরা পোস্টটি দেখবো সেটা হলো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। ঠিক আছে, তোমরা অনেকে হয়তো এই পরীক্ষাটা দিয়েছো। তোমাদের যারা আইটিআই করা আছে 10+ হচ্ছে আইটিআই কিন্তু এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয় বন্ধুরা। ঠিক আছে, আইটিআই যাদের আছে 10+ আইটিআই যাদের আছে তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এর সিলেকশন প্রসেস, সিলেবাস এবং হচ্ছে এর কোয়ালিফিকেশন নিয়ে কিন্তু পরপর ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এখানে কিন্তু হিউজ সংখ্যক কিন্তু ভ্যাকান্সি এবার বেরোতে চলেছে। ঠিক আছে, এরপরে দ্বিতীয় পোস্টটা দেখবো হচ্ছে টেকনিশিয়ান। এই টেকনিশিয়ান পদেও কিন্তু এবার লোক নিয়োগ করা হবে। পরেরটা আমরা দেখবো হচ্ছে আরপিএফ এবং হচ্ছে এসআই। এই আরপিএফ এবং এসআই নিয়ে যে ভ্যাকেন্সিটা বেরোবে সেটা কিন্তু অলরেডি বন্ধুরা আউট হয়ে গেছে। ঠিক আছে, এর আগেই আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি সেখানে। ঠিক আছে, এখানে হচ্ছে 18,000+ কিন্তু শূন্যপদ কিন্তু এবার বেরোতে চলেছে। ঠিক আছে বন্ধুরা, 18,000+ শূন্যপদ কিন্তু বেরোতে চলেছে কোথায়? আরপিএফ এবং হচ্ছে আরপিএফ হচ্ছে এসআইতে। এই এসআইতে কিন্তু 18,000 শূন্যপদ কিন্তু রয়েছে। এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং হচ্ছে টেকনিশিয়ান যে পদটা রয়েছে এখানে কিন্তু এখনো অবধি যে ভ্যাকান্সি কত রয়েছে বা কত ভ্যাকান্সি বেরোতে পারে সেটা কিন্তু ক্লিয়ার এখনো কিন্তু কোনো তথ্য কিন্তু প্রকাশিত হয়নি, তবে ভ্যাকান্সি বেরোবে, হ্যাঁ, এতটুকুই কিন্তু বলা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, কিন্তু আরপিএফ এবং হচ্ছে এসআই এই দুটো বিভাগে মিলিয়ে হচ্ছে 18,000+ কিন্তু ভ্যাকান্সি বেরোতে চলেছে। তারপরে আমরা দেখবো হচ্ছে গ্রুপ ডি। এই গ্রুপ ডি কিন্তু তোমরা জানো, অনেকে এটার পরীক্ষা দিয়েছো। ঠিক আছে, এবারও কিন্তু ভ্যাকেন্সি বেরোতে চলেছে এবং হচ্ছে এনটিপিসি। পরে দেখবো হচ্ছে বন্ধুরা প্যারামেডিক্যালেরও ভ্যাকেন্সি বেরোবে। তারপরে হচ্ছে আরআরবি হচ্ছে জেই। এই 7টি পোস্টে মোটামুটি ভাবে কিন্তু ভ্যাকেন্সি গুলো বেরোতে চলেছে, অর্থাৎ 2.25 লাখ যে শূন্যপদ তৈরি হবে বা তৈরি হয়ে আছে যেটা, সেইটাই কিন্তু এই পোস্টগুলো কিন্তু নিয়োগ করা হবে বন্ধুরা। ঠিক আছে, এর পরীক্ষার প্যাটার্ন কি রয়েছে, সিলেবাস কি রয়েছে, ঠিক আছে, ইত্যাদি যাবতীয় বিষয় যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি এই প্রত্যেকটা পদ ধরে বা প্রত্যেকটা ডিপার্টমেন্ট ধরে কিন্তু এর সিলেকশন প্রসেস, সিলেবাস এবং হচ্ছে পুরো তথ্য কিন্তু তোমাদের সামনে ভিডিও করে দিব। ঠিক আছে, তো আমরা দেখলাম যে 2.25 লাখ যে নতুন ভ্যাকান্সি বেরোতে চলেছে রেল ডিপার্টমেন্ট থেকে, সেখানে এই পোস্টগুলো কিন্তু নিয়োগ করতে চলেছে। ঠিক আছে, এই সব ভ্যাকান্সিগুলো বন্ধুরা 2023-এ কিন্তু বেরোতে চলেছে। সব মিলিয়ে বলা চলে যে 2023-এ কিন্তু রেল ডিপার্টমেন্ট থেকে হিউজ পরিমাণে একটি ভ্যাকান্সি কিন্তু আমরা পেতে চলেছি। তো তোমরা যারা রেল ডিপার্টমেন্টে চাকরি করবে বলে ভেবে রেখেছো তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন কিন্তু নিতে থাকো। বিগত বছরগুলিতে তোমরা যদি একটু সার্চ করে দেখো তাহলে এই সব পোস্টে কি ভ্যাকান্সি বেরিয়েছিল, কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, কি সিলেকশন প্রসেস কি রয়েছে অবশ্যই জানতে পারবে। সেখান থেকে আইডিয়া নিয়ে তোমরা কিন্তু ধীরে ধীরে রেডি হতে পারো, কারণ হচ্ছে কি বছরের সবই শুরু, ধীরে ধীরে কিন্তু আমরা ভ্যাকেন্সিগুলো অবশ্যই পাবো। ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল রেল ডিপার্টমেন্ট থেকে যে আগামী দিনে ভ্যাকেন্সিগুলো বের হতে চলেছে। 2.25 লাখ এখানে শূন্যপদ এখনো পড়ে রয়েছে। তো এই সব ভ্যাকেন্সিগুলোর এই ছিল আপডেট। সুতরাং অবশ্যই যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে দেখছো বন্ধুরা তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। তো আজকের ভিডিওটি এই ছিল এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো জব রিলেটেড আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবে।